এটাই তো চিন্তা করতেছি রে। এই দোস্ত পাইছি, লোকেশন পাইছি। এইদিকে সরব, এই যে এই মুখ বরাবর দোস্ত, এই যে Marked a location. আর আমার এই টাইনেও আছে একটা। তুই এখানে একটা তার মানে দেখ। তুই বললি যে, আরে কাকা একটা যন্ত্রণা বলতো, স্মোকও নাই bro। বেঁচে থাক একটা গ্রেনেড মারতে। Marked a location. এদিকে আয় তো, এদিকে আছে একটা। কোন দিকে কোন দিকে? এদিকে আয়। এই যে এখানে আমি এই যে মার্ক করে দাঁড়াও, রাখছি। কেউ নাই কেউ তুমি নাই। করো। মানে Marked a location. পিছনে আছে দোস্ত, পিছনে আছে আমার। আরে বাল নড়ে না কেন? হ্যাঁ জানতাম, এই যে পিছন থেকে কি রে? মারছে দোস্ত, বললাম না বাবু। হ্যাঁ হ্যাঁ, ও ব্রো সেভ মি ব্রো। হেল্প ব্রো হেল্প। শেষ। দাঁড়া আল্লাহ ভালো করলো দেখি। হুম, একটা বাকি আছে একটা। এটা খেলা হইতেছে, কঠিন খেলা হইতেছে ব্রো। এখানে আছে ব্রো, স্টে হ্যাঁ ব্রো। দেখছো। ও শিট, ওয়েট। এবারই শেষ ওর, প্যাশন্স, এবারই শেষ। হ্যাঁ প্যাশন, কঠিন। কি রে, তো সেই খেলে? হুম, ওর ড্যামেজ হয়েছে কত? ওরে বাবা, সেই খেলা হচ্ছে দোস্ত। ওর কাছে কোনো বোম নাই। Bro, another bomb. Yeah, man, yeah, that's it. এইবার Yeah. হবে, এই যে এইটা কাজে হবে। চলে যাবে। Yes, man, yes. কাজ হচ্ছে নাকি একটা? করে দেখো, ও বসে থাকো, তোর এখানে আসতেই হবে। বুঝতে পারছো, জোন একটু শেষ হয়ে যাবে। বুদ্ধি আছে দোস্তের। কিরে, কই থেকে পাইলে এই প্লেয়ার? Mm. Bro, no rush, bro. Just be here. Yeah. ডোন্ট রাশ ব্রো, ডোন্ট রাশ। হ্যাঁ ব্রো, এবার আসবে। Nice. Yeah. Chicken. Nice. Wow. ওরে বাবা। দুইটা চিকেন হলো তাই না? হুম, Yeah, bro. That's it, bro. Yeah, man, you do it, man. কঠিন চালাইছে। Shout out to Ace and Stylo, bro. That was good.